हाय भिवार्स, आमी लिटन चंद्र मजुमदार, लिटन बीडी एडुकेशन पक्ष थेके तुम्हारा स्वागत। भिवार्स, आज आमरा आमादेर चैनेले आलोचना करब एसएससी इंग्लिश सेकेंड पेपर थेके, सेटा हलो सुइटेबल फ्रेजेस और वार्डस। भिवार्स, ग्रामारटा अत्यंत सहज, जेहेतु तुम्हारे आर्टिकल नहीं ताले आर्टिकलर परिवर्ते ये अपशन तुम्हारा अनेक नम्बर तुले नीते पारो। किन्तु देखा जाच्छे जे फ्रेजटे व्यवहार होबे अथवा जे सेंटेंसटा तार अगेंस्टे देवा आछे तार पुरोपुरी अर्थ तुम्हारे जाना नहीं, ताहले एमन क्षेत्र थेके तुमी उठे आसते होले अथवा तुम्हार आशानुरूप नम्बर तुलते हम तुम्हें अवश्य किसु टेक्निक अनुसरण करते। हाँ भिवार्स, आज से टेक्निकर कथाई तुम्हें बोल। क्लसटी दुटो क्लसर भर शेष करब टपिक्सटा, तर भरे आज के आलोचना है जेई जेई फ्रेज अथवा शब्द से व्यवहित है कि देखले व्यवहार करब, अर्थात तुम्हरा ये सुविधा पा तुम्हरा जदि सेंटेंसर अर्थ पुरोपुर क्लियर नाओ थे ताओ तुम्हें से शब्दटार किसु विशेष रूपगुलो जानार पर तुम्हें सेखने बसाते पर। आजकल पर तुम जो आईडिया से करो से आईडिया अनुजाई तुम्हें आर से प्रमाण कर देखो कत पार्सेंट तुम्हार सठीक है। भिवार्स, तुमी 80% निर्भुल करते पारवे, आर जदि एकटू सेंटेंस एनालाइसिस ब्यापारे तुम्हादेर धारणा थाके ताहले आमी बोलबो 100% तुमी पावे। सेजन्य आमी सेंटेंस एनालाइसिसेर जे भिडियोटा आमादेर चैनेले छाड़ा आछे आमी तार लिंक डेस्क्रिप्शन बक्से दिए रेखेछि। तुम्हरा जरा नतून रही तारा भिडियो ना टेने देखे प्रत्येक अंश एखे एतटा गुरुत्वपूर्ण जे सम्पूर्ण क्लसटा शुधुमात्र दुटो क्लसर मध्य शेष करब। ताहले सम्पूर्ण आलोचना दुटी क्लसर मध्य शेष करब। ठीक परवर्ती भिडियो एर उपरे सबचेये जटिल जटिल जेगुलो अर्थात जेखने गेले तुमी विपदे पड़ते पारो सेई शब्दगुलो दिए एक्सरसाइज। तो भिवार्स, जारा नतून रयेछो तारा चैनलटी जदि भालो लागे ताहले लाइक कमेंट एवं बंधुदेर माझे शेयर करबे आर तोमादेर मतामत लिखे जानाबे। आर जारा आगे थेकेई चैनलटी सबसक्राइब करे रेखेछो तादेरके असंख्य धन्यवाद। तो आम्रा आमादेर काज शुरू करब एखन। भिवार्स, एखाने आम्रा एसएससी इंग्लिश सेकेंड पेपर क्वेश्चन नम्बर 3 जेटा आगेर सिलेबास अनुसारे किन्तु बर्तमाने से अपशनटा नम्बर 1 रयेछे। स्पेशल यूज अफ सम फ्रेज और वार्डस, सम फ्रेजेस और वार्डस। एखन आमादेर जे जिनिसगुलो जानते हबे सेटा हलो कोथाय की देखे बसाबेन, कोथाय अथवा की देखे बसाबेन। आमादेर प्रथम शब्द हलो बा फ्रेज हलो वुड यू माइंड। ए वुड यू माइंड ए सम्पर्के आमी बोलबो सेंटेंसेर शुरूते बसे। वुड यू माइंड कोथाय बसे? सेंटेंसेर शुरूते बसे। एरपरे भी ओन प्लस आईएनजी हय়। एरपरे भी ओन प्लस आईएनजी हय়। सेंटेंसे शेषे क्वेश्चन मार्क चिन्ह थाके। ताहले आमरा जदि प्रथमे गैप देखी, गैपेर पर भार्बेर साथे आईएनजी देखी एवं अबजेक्टेर पर क्वेश्चन मार्क थाके ताहले आमरा शुरूते वुड यू माइंड बसाते पारी। द्वितीयते आमादेर आलोचना हलो देयर। सेंटेंसे शुरूते बसे, देयर सेंटेंसे शुरूते बसे। एर परे भी ओन प्लस आईएनजी हय়। देयर सेंटेंसे शुरूते बसे, तारपरे भी ओन प्लस
आईएनजी होय देयर सेंटेंस शुरूते बसे एरपर सिंगुलर अथवा प्लुराल भार्ब बसे देयर सेंटेंस शुरूते बसे तारपरे सिंगुलर अथवा प्लुराल भार्ब बसे एखाने एकटा जिनिस मने राखते होबे ভার্ব সব সময় অবজেক্ট অনুসারে বসে অর্থাৎ দেয়ারের ক্ষেত্রে ভার্ব সব সময় অবজেক্ট অনুসারে বসে সর্বক্ষেত্রে আমরা ভার্ব ব্যবহার করি সাবজেক্ট অনুযায়ী কিন্তু দেয়ারের ক্ষেত্রে ভার্ব বসবে অবজেক্ট অনুযায়ী তার পরবর্তী হলো ইট সেন্টেন্সের শুরুতে বসে এরপর সব সময় সিঙ্গুলার ভার্ব বসে তাহলে ভিউয়ার্স দেয়ার এবং ইটের ভিতরে যে ব্যবধান সেটা হলো দুটোই সেন্টেন্সের শুরুতে বসে কিন্তু দেয়ারের পরে ভার্বটা সিঙ্গুলার হইতে পারে প্লুরাল হইতে পারে এবং সেটা অবজেক্ট দেখে হবে কিন্তু ইটের পরে ভার্ব সব সময় সাবজেক্ট অনুযায়ী হবে অ্যাজ সুন অ্যাজ দুটি সেন্টেন্সের শুরুতে অথবা মাঝে বসে সেন্টেন্সে দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব থাকে তাহলে দেখো নিজেরা একটা করে উদাহরণ আয়ত্ত করে নেবে যাতে করে সূত্রটা তোমার ভিতরে স্থায়ী হয় তাহলে যে কোনোটার সাথে তুমি মিলাতে পারবে As soon as, যেই মাত্র As soon as I saw him, যেই মাত্র আমি তাকে দেখলাম He ran away, সে দৌড়ে পালিয়ে গেল এভাবে তোমরা একটা একটা করে উদাহরণ দিয়ে দেখতে পারো আমাদের চার নম্বরের ক্ষেত্রে বললাম যে As soon as, কোথায় বসে দুটি সেন্টেন্সের শুরুতে অথবা মাঝে বসে সেন্টেন্সে দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব থাকে তাহলে উদাহরণ হিসেবে বলছি অ্যাজ সুন অ্যাজ আই স হিম হি র্যান অ্যাওয়ে সে দৌড়ে পালিয়ে গেল ওয়াজ বর্নের ক্ষেত্রে বলছি ওয়াজ কিন্তু একটা ভার্ব তোমাকে টেকনিক অনুসরণ করতে হবে সাবজেক্ট এরপরে বসে তাহলে ওয়াজ বর্ন সাবজেক্ট এরপরে বসে তাহলে যে গ্যাপটাতে তুমি বসাবে সেখানে সাবজেক্টের পরে গ্যাপ থাকবে তারপরে অবজেক্ট থাকবে শন এবং স্থান থাকলে সেখানে বসে শন অথবা স্থান আমাদের পরবর্তী নাম্বারটা হল ইট ইজ হাই টাইম এখনই সময় বা এখনই উত্তম সময় বললাম সেন্টেন্সের শুরুতে বসে এর পরবর্তী সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় ভিউয়ার্স এই ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম দিয়ে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সও আসে সুতরাং তোমাদের এখান থেকেই টেকনিকটা বুঝে নাও তাহলে সেন্টেন্সের শুরুতে বসে এর পরবর্তী সেন্টেন্স পাস্ট ইনডিফিনিট টেন্সে তাহলে যেখানে তুমি ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম বসাবে তারপরে সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম অবজেক্ট থাকা লাগবে যেমন ইট ইজ হাই টাইম উই স্টার্টেড আওয়ার জার্নি সাত নম্বরে হলো অ্যাজ ইফ অথবা অ্যাজ দো এই সাত নম্বর দিয়েও তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স হয় রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে থাকে তাহলে অ্যাজ টু অ্যাজ ইট বললাম দুটি সেন্টেন্সের মাঝে বসে প্রথম সেন্টেন্সটি ভিওয়ান হলে এর পরে অয়ার বসে প্রথম সেন্টেন্সটি ভিওয়ান হলে তারপরে অয়ার বসে অর্থাৎ পরবর্তী সেন্টেন্সে দ্বিতীয় সেন্টেন্সে অয়ার হবে প্রথম সেন্টেন্সটি ভিওয়ান হলে তার পরবর্তী ভি টু হবে অর্থাৎ এখানে এ দুইটা তো একই রকম বলে ফেললাম তার মানে তোমাকে ধরে নিতে হবে অয়ার হবে সেই সব ক্ষেত্রে যখন রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে বি থাকে আর ভিটু বলতে মূল ভার্বের ভিটু যেমন সি থাকলে পাস্ট টেন্সে স কিন্তু রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে যদি তোমার ব্র্যাকেটে বি থাকে তখন তোমাকে অয়ার লিখতে হবে তার পরবর্তী হলো অ্যাজ দো অ্যাজ ইফের প্রথম অংশ ভিটু হলে পরবর্তী অংশ হ্যাড প্লাস ভিত্রি হবে অর্থাৎ প্রথম সেন্টেন্স থাকবে পাস্ট ইনডিফিনিট তার পরবর্তী সেন্টেন্স থাকবে হ্যাড প্লাস ভিত্রি অর্থাৎ পাস্ট পারফেক্ট আট নম্বর উড রাদার বরং ভালো সাবজেক্ট এর পরে বসবে এরপর ভিওয়ান ফর্ম হয় তার মানে আই উড রাদার ডাই এখানে ভিওয়ান এরপর ভিওয়ান ফর্ম হয় তারপর দেন থাকে যেমন আই উড রাদার ডাই দেন অবজেক্ট বললাম বেগ আমি বরং মরবো তবু ভিক্ষা করব না ব্যতিক্রম দেন না বসলেও অন্য শব্দ দ্বারায় ব্যবধান বুঝাবে দেন না বসলেও অন্য শব্দ দ্বারায় ব্যবধান বুঝাবে সুতরাং দ্যাট তুমি যদি দেন খুঁজতেই থাকো কিন্তু দেন না পাও তাহলে তুমি যদি
সেখানে সমস্যা পড়ো, তোমাকে বুঝতে হবে অন্য কোনো শব্দ দ্বারা দেনের হিসাবটা ক্লিয়ার করা আছে কি না। তাহলে সেটা কোথায় বসবে? সাবজেক্টের পরে বসবে এবং এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, তারপরে দেন থাকবে। দেন যদি না থাকে তাহলে অন্য কোনো শব্দ দিয়ে দেনের কাজটা করা বুঝাবে। হ্যাড বেটার, বরং ভালো। হ্যাড বেটার, হ্যাড এখানে দেখো ভার্ব, তাহলে সাবজেক্টের পরে বসে, এরপরে ভি ওয়ান ফর্ম বসে। যেমন হি হ্যাড বেটার টু লিভ দ্য প্লেস, তার বরং ভালো জায়গাটা ত্যাগ করা। দশ নম্বর, হ্যাজ টু, হ্যাভ টু, হ্যাড টু, এম টু, ইজ টু, আর টু, ওয়াজ টু, ওয়ার টু, ইউজ টু, ইউজড টু। এক্ষেত্রে বলা হয়েছে সাবজেক্ট এর পরে বসে, কারণ প্রত্যেকটাই তো ভার্ব, ভার্ব দিয়ে শুরু, ফ্রেজটার প্রত্যেকটাই ভার্ব দিয়ে শুরু। তাহলে সাবজেক্টের পরে বসে, এরপরে ভি ওয়ান ফর্ম হয়, অতীতের ঘটনা বোঝাতে হ্যাড টু, ইউজড টু, ওয়াজ টু, ওয়ার টু বসে, বর্তমানের ঘটনা বোঝাতে হ্যাজ টু, হ্যাভ টু, এম টু, ইজ টু, আর টু বসে। পরবর্তী হলো আনলেস, আনলেস হলো যদি না। ভিউয়ার্স, আমরা জানি কন্ডিশনাল, চার ধরনের কন্ডিশনালের ক্ষেত্রে, ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল এবং জিরো কন্ডিশনাল, সেই ইফ দিয়ে হয়। কিন্তু এখানে আনলেস হলো ইফযুক্ত সেন্টেন্স, যেটা নেগেটিভ তারই রূপ হলো আনলেস। অর্থাৎ আনলেস বললে ইফের মতো, অর্থাৎ কন্ডিশনালের মতো কাজ করবে, কিন্তু আনলেস নিজেই লেস দিয়ে নেগেটিভ প্রকাশ করছে, সুতরাং আর এখানে নেগেটিভ দেওয়া যাবে না, এখানে দিতে হবে লেসের পরবর্তী সেন্টেন্সটা পজিটিভ দিতে হবে, ঠিক কমার পরবর্তী সেন্টেন্সটা নেগেটিভ দিতে হবে। আনলেস কিন্তু একটা কনজাংশন কমপ্লেক্সের, এটা শুরুতেও বসতে পারে সেন্টেন্সের, মাঝেও বসতে পারে, তবে অবশ্যই সেন্টেন্সটা কন্ডিশনাল অনুযায়ী চলবে। এবং যেহেতু কমপ্লেক্সের কনজাংশন, সেখানে দুটি সাবজেক্ট, দুটি ভার্ব থাকতেই হবে। এক্ষেত্রে বলা হয়েছে দুটি সেন্টেন্সের মাঝে অথবা শুরুতে বসে, এরপর নেগেটিভ হয় না, কারণ শব্দটি নিজেই নেগেটিভ, কন্ডিশনাল এর শর্ত মেনে চলে। যেমন আনলেস ইউ রিড মোর, যদি তুমি অনেক না পড়ো, এই যে নাটা এখানে লেস থেকে আসছে, আনলেস ইউ উইল ফেইল অথবা ইউ উইল নট পাস। হোয়াট ডাজ ডট ডট লুক লাইক, এক্ষেত্রে হোয়াট ডাজ একটা শব্দ, মধ্যখানে কিছু লেখা থাকবে, তারপরে লুক লাইক, অর্থাৎ তোমরা দেখবে সেন্টেন্সে দুটো গ্যাপ আছে কি না, এবং একটা গ্যাপ শুরুতে আর একটা গ্যাপ কিছু শব্দের পরে আছে কি না, তাহলে তুমি এটা বসাতে পারবে। তাহলে এ সম্পর্কে বলা হয়েছে সেন্টেন্সের শুরুতে এবং মাঝে, অর্থাৎ একটি সেন্টেন্সে দুটি গ্যাপ থাকলে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে বসে। তার পরবর্তী হলো লেট অ্যালোন। ভিউয়ার্স, লেট অ্যালোন দ্বারাও কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স হয়। তাহলে লেট অ্যালোন দ্বারা কীভাবে তুমি বসাবে, এবং এটা খুব স্লো ব্যবহৃত হয়। লেট অ্যালোন হলো সিম্পল সেন্টেন্সে অবজেক্ট অংশে বসে, অর্থাৎ সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, সেই অবজেক্ট অংশে লেট অ্যালোন বসবে। এরপর একটি শব্দ বা ফ্রেজ বসে, একটি শব্দ অথবা একটি ফ্রেজ, অর্থাৎ দুই তিনটে শব্দ মিলে একই অর্থ প্রকাশ করে এমন কিছু বসবে, কিন্তু কখনও পূর্ণাঙ্গ সেন্টেন্স বসে না। এর পরের শব্দটি এর আগের শব্দ থেকে বড় মানের বুঝাবে। যেমন লেট অ্যালোনের বাম পাশে যদি থাকে 5 টাকা, তাহলে লেট অ্যালোনের পরে তুমি অনেক কিছু লেখার কথা ভাবছো না, 5-এর বড়, তুমি যদি 6 টাকা লেখো তাতেও হবে, যদি 10 টাকা লেখো তাতেও হবে, 10 কোটি লিখলে তাতেও হবে। যদি লেট অ্যালোনের বাম পাশে থাকে 1 কিলোমিটার, তুমি 5 কিলোমিটারও লিখতে পারো। দেখো এই শব্দগুলো এই ধরনের, আমরা মাঝে মাঝে বলি, 5 টাকা ইনকাম করতে পারে না, আবার 10 টাকার কথা বলি। তাহলে বাম পাশে যদি আমি কারো নাম বলি, ডান পাশে হবে ঠিকানা, কারণ নামের থেকে ঠিকানা বড়। বাম পাশে যদি আমি মোটর সাইকেল বলি, ডান পাশে বাইসাইকেল বলা যাবে না, ডান পাশে আমার কার লিখতে হবে, অর্থাৎ বাম পাশের শব্দ অনুযায়ী ডান পাশের শব্দ বসবে, কিন্তু বড় মানের বুঝাবে। তারপরে দেওয়া আছে হোয়াট ইফ। এখানে হোয়াট ডব্লিউ ইজ কোশ্চেনের মতো মনে হচ্ছে, ইফ একটা কনজাংশন। খেয়াল করো
এইস হোয়াটের জন্য শেষে একটা কোশ্চেন মার্ক থাকবে, আর যেহেতু হোয়াট ইভের পরে আর কিছুই দেওয়া নাই তাহলে তোমার সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকতে হবে। তাহলে সেন্টেন্সের শুরুতে বসে এরপর সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসে, অর্থাৎ একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স এর শুরুতে বসে। হোয়াট ইভ কোথায় বসবে? একটি পূর্ণাঙ্গ সেন্টেন্সের শুরুতে বসে, সেন্টেন্স শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। পরবর্তী হোয়াটস ইট লাইক, দেখো হোয়াট দ্বারা কোশ্চেন মার্ক বুঝাবে, কিন্তু হোয়াটের সাথে যে ইজ দেওয়া আছে এটা তো একটা ভার্ব। তাহলে হোয়াট ইভ এবং হোয়াটসের ভিতরে ব্যবধান হলো, হোয়াট ইভের ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব অবজেক্ট শেষে প্রশ্নবোধক, আর হোয়াটস ইট লাইকের ক্ষেত্রে তোমার যেহেতু এখানে ভার্ব আছে তার পরের অংশ শুরু হবে অবজেক্ট দিয়ে, অর্থাৎ যদি ভার্ব থাকে ভার্বটা নষ্ট করা অবস্থায় থাকবে। অর্থাৎ আমি বলতে পারি হোয়াটস ইট লাইকের পরে আর তুমি কোনো ভার্ব ব্যবহার করতে পারবে না, কিন্তু শেষে তোমার প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে এখানে লেখা আছে সেন্টেন্সের শুরুতে বসে, পরবর্তী অংশে কোনো ভার্ব থাকবে না কারণ এখানেই ভার্ব রয়েছে, সেন্টেন্স শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। তার পরবর্তী হলো লেস্ট, এটা দিয়েও কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স হয়, সুতরাং এবং একটা থাকেই প্রায় প্রতিটি পরীক্ষায়। লেস্টের ব্যাপারে বলা হয়েছে এটি দুটি সেন্টেন্সের মাঝে বসে, এরপর শুড প্লাস ভি ওয়ান বসে, অর্থাৎ শুড মডালসের পরে ভি ওয়ান হয়। ব্যতিক্রম হলো কুডু থাকতে পারে, হোয়াইলের ব্যাপারে হোয়াইল দিয়ে কমপ্লিটিং সেন্টেন্স হয়। হোয়াইলের ব্যাপারে বলা হয়েছে দুটি সূত্র রয়েছে, হোয়াইলের ক্ষেত্রে হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। পাস্ট কন্টিনিউয়াস টেন্স মানে সাবজেক্ট ওয়াজ অথবা ওয়ার ভার্বের সাথে আইএনজি অবজেক্ট। আবার হোয়াইলের ক্ষেত্রে বলতে পারি হোয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি বসে, তখন কিন্তু কোনো সাবজেক্ট থাকবে না, তখন সেন্টেন্সে সাবজেক্ট থাকবে না। তাহলে আমরা এটুকু বলতে পারি হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ সাবজেক্ট ওয়াজ অয়ার ভার্বের সাথে আইএনজি অবজেক্ট হয়। কিন্তু হোয়াইলের পরে যদি সাবজেক্ট না থাকে তাহলে ওই ভার্বটার সাথে আইএনজি হয়, আইএনজি সবসময় প্রেজেন্ট ফর্মের সাথে হয়। আমাদের পরবর্তী হলো ইন অর্ডার টু অথবা টু, একই অর্থে ব্যবহার করি আমরা। ইন অর্ডার টু এরপর ভি ওয়ান ফর্ম হয়, ইন অর্ডার টু এর পর ভি ওয়ান ফর্ম হয়। কিন্তু ইন অর্ডার দ্যাট যদি থাকে তাহলে দ্যাট একটা কনজাংশন, তাহলে বলবো কি ইন অর্ডার দ্যাট এরপর পূর্ণাঙ্গ সেন্টেন্স হয় এবং এটি দুটি সেন্টেন্সের মাঝে বসে। ইন অর্ডার দ্যাট দুটি সেন্টেন্সের মাঝে বসে, ইন অর্ডার দ্যাটের পরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হবে, কিন্তু ইন অর্ডার টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। পরবর্তী হলো ক্যান নট হেল্প কুড নট হেল্প। তাহলে ক্যান নট হেল্প কুড নট হেল্প, ক্যান কিন্তু মডাল, তাহলে কোথায় বসবে? সাবজেক্টের পরে। কিন্তু ক্যান নট হেল্প কুড নট হেল্পের পরে আর কোনো ভার্ব বসবে না, অর্থাৎ ক্যান নট হেল্প কুড নট হেল্পের ক্ষেত্রে এর পরে সাবজেক্টের পরে বসে, এরপরে ভি ওয়ান প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বসে। কিন্তু যদি ক্যান নট হেল্পের পরিবর্তে ক্যান নট বাট অথবা কুড নট বাট থাকে তাহলে এরপর ভি ওয়ান ফর্ম বসে, এরাও সাবজেক্টের পরে বসে। অর্থাৎ ক্যান নট হেল্প কুড নট হেল্প সাবজেক্টের পরে বসবে, কিন্তু ক্যান নট বাট কুড নট বাটও সাবজেক্টের পরে বসবে। ক্যান নট হেল্প কুড নট হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি হবে, কিন্তু ক্যান নট বাট কুড নট বাটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তারপরে হলো সো দ্যাট, আরেকটা হলো সো ডট ডট দ্যাট, অর্থাৎ সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে এইখানে অ্যাডজেটিভ বসবে, সো ডট ডটের ক্ষেত্রে এখানে মাঝখানে অ্যাডজেটিভ বসবে। সুতরাং এই গ্রামারটার আরেক নাম হলো সো প্লাস অ্যাডজেটিভ প্লাস দ্যাট। এ দুটোই কিন্তু দুটি সেন্টেন্সের মাঝে বসে, অর্থাৎ সো দ্যাট অর্থ যাতে, সো ডট ডট দ্যাট হলো এতই যে, দুটি সেন্টেন্সের মাঝে বসে, এরপর সাবজেক্ট প্লাস ক্যান অথবা কুড বসে,
अर्थात बाम दिकेर सोदेटेर बाम दिकेर एई सोदेटेर बाम पाशे जदि कोनो सेंटेंस थाके सेखाने सेंटेंसटा जदि प्रेजेंट टेंस हय ताहले डान पाशे तुमि कैन व्यवहार करबे एई सोदेटेर बाम पाशे जदि पास्ट टेंस हय ताहले डान पाशे कुड व्यवहार करबे एकई अवस्था सो प्लस एडजेक्टिव प्लस दैटेर क्षेत्रे हबे बोलछे एटिओ सोदेटेर नियम मेने चले तबे एर माझे एडजेक्टिव बसे আমাদের পরবর্তী হলো নো সুনার হ্যাড ডট ডট দেন হার্ডলি হ্যাড ডট ডট হোয়েন স্কার্সলি হ্যাড ডট ডট হোয়েন এখন নো সুনার হ্যাড এটা দিয়ে কমপ্লিটিং হার্ডলি হ্যাড দিয়ে কমপ্লিটিং স্কার্সলি হ্যাড দিয়ে কমপ্লিটিং বসে রাইট ফর্ম ভার্বসেরও ভার্বের ক্ষেত্রেও তার গুরুত্ব রয়েছে তাহলে নো সুনার হ্যাডের ক্ষেত্রে বলছি এরা দুটি সেন্টেন্সের ক্ষেত্রে বসে এরা দুটি সেন্টেন্সের ক্ষেত্রে বসে দুটি সেন্টেন্স না থাকলে নো সুনার হ্যাড বসবে না একটি সেন্টেন্স পাস্ট পারফেক্ট এবং অন্যটি পাস্ট ইনডিফিনিট হয় দেখো নো সুনার হ্যাড হ্যাডের পরে যদি কোনো ভার্ব লিখতে যাই তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে সুতরাং নো সুনার হ্যাড এই অংশ হবে পাস্ট পারফেক্ট তার বিপরীতে হবে পাস্ট ইনডিফিনিট বিফোর অথবা আফটার থাকলেও এই নিয়মে চলবে অর্থাৎ বিফোর অর্থ আগে বিফোরের আগেরটা হবে হ্যাড প্লাস ভি থ্রি পাস্ট পারফেক্ট কিন্তু বিফোরের পরে যদি সেন্টেন্স থাকে সেই সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিট আফটার আফটারের ক্ষেত্রে বিফোরের উল্টো অর্থাৎ আফটার অর্থ পরে আফটারের পরের সেন্টেন্সে হবে হ্যাড প্লাস ভি থ্রি তাহলে আফটারের আগের সেন্টেন্সে হবে সাবজেক্ট ভার্বের ভি টু অবজেক্ট এটা কমপ্লিটিং সেন্টেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমরা যদি এখান থেকে ভালোভাবে দেখে নাও তাহলে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সে অনেকটা হয়ে যাবে হোয়েন এভার এটা কমপ্লেক্সের কনজাংশন তাহলে এই ক্ষেত্রে আমরা এর জন্য দুটি সাবজেক্ট দুটি ভার্ব লাগবে হোয়েন এভার দুটি সেন্টেন্সের শুরুতে অথবা মাঝে বসে দুটি সেন্টেন্সে অবশ্যই দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব থাকবে as well as equal to and along with এটাও কিন্তু রাইট ফর্ম ভার্বসের একটি সূত্র ভর্তি এবং চাকরির পরীক্ষায় বেশি দেখা যায় তাহলে as well as এবং along with থাকলে ভার্ব সবসময় সিঙ্গুলার হয় তো এক্ষেত্রে বলা হয়েছে সিম্পল সেন্টেন্সে ব্যবহৃত হয় ভার্ব অবশ্যই সিঙ্গুলার থাকবে তার পরবর্তী হলো হোয়াট এভার দুটি সেন্টেন্সের শুরুতে অথবা মাঝে বসে সেন্টেন্সে অবশ্যই দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব থাকে ইট ডট ডট চেঞ্জড ভিওয়ার্ডস এখানে দেখা যাচ্ছে ইট মধ্যখানে যে গ্যাপ দেওয়া আছে এই গ্যাপে কোনো কিছু প্রশ্নে লেখা থাকবে অর্থাৎ ইটের জায়গায় গ্যাপ থাকবে চেঞ্জের জায়গায় গ্যাপ থাকবে তাহলে তোমরা লক্ষ্য করবে অবশ্যই সেন্টেন্সে দুটি গ্যাপ থাকবে একটা শুরুতে একটা কিছু শব্দ লেখার পরে তাহলে বলছে সেন্টেন্সে দুটি গ্যাপ থাকলে এবং প্রশ্নবোধক চিহ্ন না থাকলে এটা ব্যবহার করবে কারণ প্রশ্নবোধক চিহ্ন থাকলে তো আমি দুইটা গ্যাপের জন্য হোয়াট ডাজ ডট ডট লুক লাইক ব্যবহার করব ইনকেসের পাশে ব্র্যাকেটে ইফ লেখা রয়েছে বলছে ইনকেস যদি ইফ যদি দুটি সেন্টেন্সের শুরুতে অথবা মাঝে বসে কন্ডিশনাল এর শর্ত মেনে চলে প্রোভাইডেড দ্যাট এই দ্যাট কমপ্লেক্সের কনজাংশন তাহলে দুটি সেন্টেন্সের মাঝে বসে এরপর অবশ্যই সাবজেক্ট থাকবে অর্থাৎ তুমি যদি দ্যাট বসাতে যাও তাহলে অবশ্যই পরবর্তী সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে তারপরে হলো অ্যাক্ট আপ টু কাম বাই ব্রোক থ্রো ব্রোক অ্যাওয়ে কিপ আপ কাট অফ এগুলো ভার্বাল ফ্রেজ তাই অর্থ বিচার করে বসাতে হবে তাহলে কোথায় বসবে সাবজেক্টের পরে যেহেতু ভার্ব দিয়ে শুরু তাই সাবজেক্টের পরে বসবে কামিং ডাউন নাথিং বাট নো ম্যাটার অ্যাজ লং অ্যাজ প্রোভাইডিং আনটিল এরা অর্থ বিচার করে বসাতে হবে অর্থাৎ এদের অর্থ যা সেভাবে বসাতে হবে
আমরা বিস্তারিত আলোচনা প্র্যাকটিসের সময় বলব। তারপর পরবর্তীতে হলো দ্য সুনার ডট ডট দ্য বেটার, যত তাড়াতাড়ি ততই মঙ্গল। ভিউয়ার্স, এখানেও দুটি গ্যাপ থাকবে, তবে প্রশ্নবোধক চিহ্ন থাকবে না। দ্য সুনার দ্য বেটার, দ্য সুনার দ্য বেটার, দ্য সুনার দ্য আর্লিয়ার, দুটি একই জিনিস। তাহলে বলা আছে সেন্টেন্সে দুটি গ্যাপ থাকলে এবং প্রশ্নবোধক চিহ্ন না থাকলে বসবে। এখন আমরা আমাদের এক্সারসাইজে চলে আসলাম। আমাদের পরবর্তী এক্সারসাইজ আমরা জটিল জটিলগুলো দিয়ে দেব। আমরা আজকে সর্বোচ্চ এই এক্সারসাইজের পরে আরও দুইটা করব। তার পরবর্তী এক্সারসাইজে আমরা সবচেয়ে জটিলগুলো দিয়ে দেব। সুতরাং তোমরা মনোযোগ সহকারে সেটা দেখবে, আর যদি সময় পাও তাহলে লিংকে দেওয়া সেই সাজেস্টেড ভিডিওটা দেখে নেবে। উড ইউ মাইন্ড, আমরা জানি এরপরে ভার্বের সাথে আইএনজি হয়, এটা কোথায় বসে? শুরুতে বসে, এরপরে ভার্বের সাথে আইএনজি হয় এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে। তাহলে কোথায় প্রশ্নবোধক চিহ্ন আছে? এই যে এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, শুরুতে গ্যাপ, তারপরে ভার্বের সাথে আইএনজি। তাহলে এই জায়গাটা আমরা ধরতে পারি। ইট ইজ রেইনিং হ্যাভিলি, উড ইউ মাইন্ড ক্লোজিং দ্য ডোর। ভিউয়ার্স, আমি আগেই বলেছি যদি তুমি শব্দের দিকটা বিচার করো, মধ্যখানের এই সেন্টেন্সটার অর্থ যদি তুমি নাও জানো, তাও তুমি অনেক ক্ষেত্রে বসাতে পারবে। এটাই আমরা আজকে প্রমাণ করব। তারপরে রয়েছে দেয়ার। দেখো, এই সেন্টেন্সে ইট নেই, সুতরাং দেয়ার কেবল সেন্টেন্সের শুরুতে বসবে এবং ভার্বটা আমরা দেখে নেব সেটা সিঙ্গুলার নাকি প্লুরাল। দেয়ারের ক্ষেত্রে দুটেই বসতে পারে, কিন্তু দেয়ার বসবে শুরুতে। তাহলে ই নাম্বারে আমাদের কাছে একটা দেয়ার আছে, কিন্তু এই ই নাম্বারে ওয়ার্ক একটা ভার্ব, উইল মেক একটা ভার্ব, সুতরাং এখানে বসবে না। আমরা আমরা যদি জে নাম্বারে যাই, তাহলে শুরুতে গ্যাপ আছে, ইজ একটা ভার্ব, হিউ অ্যান্ড ক্রাই অন দ্য রোড, ফুল স্টপ। তাহলে ভিউয়ার্স, আমরা এখানে দেয়ার বসাতে পারি, কারণ দেয়ার ইজ এ। এখানে দেয়ারের ক্ষেত্রে ভার্ব বসে অবজেক্ট দেখে, যেহেতু ভার্ব হলো ইজ আর অবজেক্ট হলো অবজেক্টের শুরু এ থেকে, এই এ সিঙ্গুলার, যার কারণে আমরা দেয়ার এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, আমরা উড ইউ মাইন্ড ব্যবহার করলাম, দেয়ার ব্যবহার করলাম, ওয়াজ বর্নটা আমরা ব্যবহার করে নিই, সন অথবা স্থান থাকলে। ভিউয়ার্স, এই যে এইখানে আমরা 13 নভেম্বর 1948, সুতরাং এখানে আমরা ওয়াজ বর্ন ব্যবহার করতে পারি। হি ওয়াজ বর্ন অন 13 নভেম্বর 1948, সুতরাং আমরা ওয়াজ বর্ন এখানে ব্যবহার করলাম। এখন এখানে অ্যাজিপ দেওয়া আছে। অ্যাজিপের বৈশিষ্ট্য হলো অ্যাজিপ কোথায় বসে? দুটি সেন্টেন্সের মাঝে, আর অ্যাজিপের বাম পাশে ভার্বটা ভি ওয়ান হবে, তখন ডান পাশে অয়ার অথবা ভি টু হবে। এই যে আমরা এখানে অয়ার দেখতে পাচ্ছি, বাম পাশে ভি ওয়ান দেখতে পাচ্ছি, সুতরাং এখানে আমরা অ্যাজিপ কথাটা বলতে পারি। অর্থ কি? আমরা কিন্তু পুরো লাইন না পড়েও বলতে পারবো তখন। ই নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভার্ব রয়েছে এবং এখানে উইল রয়েছে। তাহলে আমরা কন্ডিশনালের ক্ষেত্রে গেলে ইফ প্লাস প্রেজেন্ট প্লাস ফিউচার, ইফ প্লাস প্রেজেন্ট প্লাস ফিউচার, সুতরাং আমরা ইফকে খুঁজব। দেখো, এখানে ইফকে আমরা পাচ্ছি না, কিন্তু ইফের মতো একটা পাচ্ছি, সেটা হলো আনলেস। আনলেস বলছিলাম কন্ডিশনালের শর্ত মেনে চলে, আবার এও বলছিলাম ইফের পরের সেন্টেন্স আর নেগেটিভ হতে পারবে না, এই কমা পর্যন্ত এখানে কোথাও নেগেটিভ নেই, কারণ আনলেস নিজেই নেগেটিভ। তার পরবর্তী অংশে সাবজেক্টের পরে উইল প্লাস ভি ওয়ান, অর্থাৎ এটা কন্ডিশনালের সাথে মিলে গেছে, আমরা এখানে আনলেস ব্যবহার করতে পারি। তাহলে আনলেস ইউ ওয়ার্ক হার্ড, যদি তুমি কঠোর পরিশ্রম না করো, ইউ উইল নট মেক এ গুড রেজাল্ট, তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তাহলে এখানে বসাতে পারি।
আমাদের পরবর্তী হলো সাবজেক্ট, তারপরে গ্যাপ, এবং গ্যাপের পরে রিজাইন অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, মাই জব, দেন টলারেট ইনজাস্টিস। এই যে দেন কথাটার জন্য আমরা উড্রাদার ব্যবহার করতে পারি, কারণ এখানে উড্রাদার কোথায় বসে? সাবজেক্টের পরে। উড্রাদার কোথায় বসে? সাবজেক্টের পরে, কিন্তু এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে এবং দেন থাকবে। দেখো আমরা এখানে দেন পেয়েছি, ভার্বের প্রেজেন্ট ফর্ম পেয়েছি, সাবজেক্টের পরে বসে, সুতরাং আমরা এখানে উড্রাদার ব্যবহার করতে পারি। তাহলে অর্থ কী আসবে? আই উড্রাদার রিজাইন মাই জব, আমি বরং আমার চাকরি থেকে রিজাইন দেব। দেন টলারেট ইনজাস্টিস, তারপরে অন্যায় অবিচার মেনে নেব না। জি নাম্বারের ক্ষেত্রে দুইটা গ্যাপ রয়েছে, একটা শুরুতে এবং একটা শেষে, শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে। এখানে আর কোনো দুইটা গ্যাপ নেই, সুতরাং আমি এখানে ব্যবহার করতে পারবো হোয়াট ডাজ ডট ডট লুক লাইক। এইচ নাম্বারের ক্ষেত্রে উই ইনফর্মড দ্য পুলিশ, ইনফর্মড এখানে ভার্বের ভি টু পাস্ট টেন্স, দ্য অ্যাক্সিডেন্ট হলো সাবজেক্ট, আরেকটা ভার্ব হলো টুক। ভিউয়ার্স, এখানে দুটি সেন্টেন্স, দুটি সাবজেক্ট, দুটি ভার্ব রয়েছে, সুতরাং এখানে কম্পাউন্ড অথবা কমপ্লেক্সের কোনো কনজাংশন বসবে, কিন্তু এখানে তো কম্পাউন্ডের কোথাও কোনো কনজাংশন দেখতে পাচ্ছি না আমাদের বক্সে, সুতরাং আমরা এখানে বলতে পারি আমাদের বাকি আছে ইট ইজ হাই টাইম এবং অ্যাজ সুন অ্যাজ আর হ্যাভ টু। তাহলে আমাদের বাকি আছে এখান থেকে এইচ নাম্বার এবং আই নাম্বার। তাহলে আমরা যদি বলি উই ইনফর্মড দ্য পুলিশ, আমরা পুলিশকে অবগত করলাম, ড্যাশ দ্য অ্যাক্সিডেন্ট টুক প্লেস, টেক প্লেস একটা ফ্রেজ, পাস্ট টেন্সে টুক প্লেস বলা হয়েছে, ঘটল যেই মাত্র দুর্ঘটনাটা ঘটল। তাহলে আমরা এখানে অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করতে পারি, আমাদের বাকি রইল ইট ইজ হাই টাইম এবং হ্যাভ টু। আমরা ইট ইজ টাইম আর এই হ্যাভ টু এর ভিতরে, হ্যাভ টু কোথায় বসে? সাবজেক্টের পরে। হ্যাভ টু এর পরে কী বসে? ভার্বের প্রেজেন্ট ফর্ম। ইট ইজ হাই টাইমের পরে কী বসে? সাবজেক্ট, ভার্বের ভি টু অবজেক্ট। ভিউয়ার্স, এই যে বলছে ইউর এনিমিজ, তোমার শত্রুরা, আর লুকিং ফর ইউ, তোমাকে খুঁজছে, ফুল স্টপ, এটা হলো ক্লু। তারপরে বলছে শুরুতে গ্যাপ দিয়ে ইউ লেফট দ্য প্লেস, এই ইউ হলো সাবজেক্ট এবং লেফট হলো ভার্বের ভি টু, সুতরাং আমাদের কাছে যে ইট ইজ হাই টাইম এবং হ্যাভ টু রয়েছে, আমরা ইট ইজ হাই টাইমের পরে ভার্বের ভি টু পাই, সুতরাং আমরা ইট ইজ হাই টাইম দিয়ে দিলাম, এবং এখানে যেটা বাকি আছে সেই ক্ষেত্রে অবভিয়াসলি হ্যাভ টু ব্যবহার করব। অর্থাৎ এখানে বাকি আছে আই নাম্বার, যেমন আওয়ার সোসাইটি ইজ ফুল অফ ব্যাড পার্সনস, আমাদের সমাজ পরিপূর্ণ খারাপ লোকজনে। উইয়ের সাথে হ্যাভ টু হয়, উই হ্যাভ টু রিমেন কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, সুতরাং আমরা এখানে হ্যাভ টু ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এই হলো আমাদের প্রথম এক্সারসাইজ। আমাদের দ্বিতীয় এক্সারসাইজ হলো হ্যাড বেটার রয়েছে, লেট অ্যালোন রয়েছে, ইট রয়েছে, দেয়ার রয়েছে, অ্যাজ ইফ, ওয়াজ বর্ন, অ্যাজ সুন অ্যাজ, উড রাদার, উড ইউ মাইন্ড, হোয়াট ডাজ ডট ডট লুক লাইক। আমাদের একটু আগে যেটা আমরা করলাম সেখানে আমাদের ইট অতিরিক্ত রয়েছে এখানে। তাহলে আমরা যদি বিশ্লেষণ করি, হ্যাড বেটার সাবজেক্টের পরে বসে, তারপরে ভি ওয়ান ফর্ম বসে, লেট অ্যালোন অবজেক্ট অংশে বসে সিম্পল সেন্টেন্সের, তারপরে একটি শব্দ অথবা একটি ফ্রেজ হয়, ইট সেন্টেন্সের শুরুতে বসবে, এরপরে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে, দেয়ার সেন্টেন্সের শুরুতে বসবে, এরপরে ভার্ব সিঙ্গুলার হবে, প্লুরালও হবে, অ্যাজ ইফ এটা সেন্টেন্সের দুটি সেন্টেন্সের মাঝে বসবে, এরপরে অবশ্যই অ্যাজ ইফের ডান পাশে হয় অয়ার হবে, না হয় ভার্বের ভি টু হবে, না হয় হ্যাড প্লাস ভি থ্রি থাকবে। অর্থাৎ তিনভাবে আমরা অ্যাজ ইফকে বিচার করব। ওয়াজ বর্ন, যেহেতু ওয়াজ ভার্ব, তাহলে সাবজেক্টের পরে বসবে, ওয়াজ বর্নের পরে
অবজেক্ট বসবে, ওই অবজেক্টে সন অথবা স্থান থাকবে। অ্যাজ সুন অ্যাজ, যেই মাত্র, এটা কমপ্লেক্সের সেন্টেন্স কনজাংশন, এটা দুটি সাবজেক্ট দুটি ভার্ব না হলে বসবে না, এবং এটা শুরুতেও বসতে পারে মাঝেও বসতে পারে। উড রাদার, উড রাদার এটা সাবজেক্টের পরে বসবে এবং এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, সেন্টেন্সে একটা দেন থাকবে, দেন না থাকলে অন্য কোনো শব্দ দিয়ে দেনের ব্যবধান বুঝাবে। উড ইউ মাইন্ড, এটা সেন্টেন্সে শুরুতে বসে এবং উড ইউ মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয় এবং শেষে কোশ্চান মার্ক হয়। হোয়াট ডাজ ডট ডট লুক লাইক, এক্ষেত্রে শুরুতে একটা গ্যাপ থাকবে, কিছু দূর গিয়ে আরও একটা গ্যাপ থাকবে, অর্থাৎ সেন্টেন্সে দুটি গ্যাপ থাকবে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, তাহলে আমরা সেটা বসাবো। ভিউয়ার্স, এখন আমরা যদি এ নাম্বার করতে যাই, সিম হলো মনে হওয়া, সিমের ক্ষেত্রে ভার্বের এটা ভার্ব, এখানে এস দেওয়া আছে, অর্থাৎ এই যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস দেওয়া আছে, তাহলে আমরা এখানে দেয়ার ব্যবহার করতে পারি আর ইট ব্যবহার করতে পারি, কিন্তু এক্ষেত্রে কোনটা বেশি আগানো? যদি দেয়ার এবং ইট দুটিই কোনো প্রশ্নে থাকে একসাথে, তখন তোমরা অবশ্যই তার পরবর্তী গ্যাপটা খুঁজবে। তার পরবর্তী গ্যাপ কোথায় আছে? সেন্টেন্সের শুরুতে থাকবে। তাহলে ই নাম্বারে রয়েছে, দেখো ই নাম্বারে রয়েছে, ই নাম্বারে কিন্তু এক্সিস্ট, অস্তিত্ব, এখানে আবার একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম এস দেওয়া আছে, সুতরাং এই দুইয়ের কোনো জায়গায় বসতে পারবে। তাহলে আমরা কি করতে পারি? আমরা বলতে পারি ইট এক্সিস্টস নো লাইফ, এটা কিন্তু হচ্ছে না। তাহলে এখানে দেয়ার দিলে কিন্তু হয়, দেয়ার এক্সিস্টস নো লাইফ অন মার্স, মার্সে কোনো জীবনের অস্তিত্ব নেই, তাহলে সেখানে মার্সে আমরা এখানে ইয়ের জন্য দেব দেয়ার, এবং শুরুতে ইট সিমস দ্যাট, ইহাতে মনে হয় যে এভরিথিং হ্যাজ গট এ নিউ লাইফ, প্রত্যেকটাই নতুন জীবন পেয়েছে, সব কিছুই নতুন জীবন পেয়েছে, তাহলে আমরা এখানে ইট ব্যবহার করব। যদি ইট এবং দেয়ার একই সাথে থাকে, তাহলে তোমরা অবশ্যই দুইটা সেন্টেন্স দেখার পরে সেটা ব্যবহার করবে। আচ্ছা, বি নাম্বারে দুটি গ্যাপ রয়েছে এবং একটা কোশ্চান মার্ক রয়েছে, সুতরাং আমরা এখানে হোয়াট ডাজ ডট ডট লুক লাইক ব্যবহার করব। সি নাম্বারে, সি নাম্বারে ডোন্ট ডিস্টার্ব মি, ইউ ড্যাশ, ইউ হলো এখানে সাবজেক্ট, লিভ হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে এখানে বসতে পারে সেই ওয়ার্ডটা যার পরে ভার্ব বসে, সাবজেক্ট যার পরে ভার্ব বসে, তাহলে ওয়াজ বর্ন ভার্ব, কিন্তু সন অথবা স্থান এখানে নেই, হ্যাড বেটার বরং ভালো, এইখানে ইউর পরে ভার্ব হিসাবে বসতে পারে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ধরো তা আর কোনটা আছে, উড রেদার আছে, এটাও বসতে পারে, তাহলে এটার পরে দেন থাকবে, এখানে কোথাও দেন নেই, তাহলে চলো আমরা খোঁজার চেষ্টা করি। আমরা যদি আস্তে আস্তে কমিয়ে ফেলি, তাহলে দেখব এই যে এখানে ইন 1771 এখানে সন লেখা আছে সাবজেক্টের পরে, সুতরাং আমরা এখানে ওয়াজ বর্নকে কেটে দিতে পারি, একটা কমে গেল। তারপরে এই যে এখানে অ্যাক্টস লেখা আছে ভার্বের সাথে এস বা ইএস দেওয়া আছে এবং এখানে ওয়ার আছে, আমরা এখানে এজিপকে কেটে দিতে পারি, এজিপ। আস্তে আস্তে আমরা ছোট করে ফেলব। এখন তারপরে দেওয়া আছে, শুরুতে গ্যাপ আছে, এবং উই রিচড দ্য স্টেশন, রিচড হলো এখানে ভার্ব পাস্ট টেন্সে, দ্য ট্রেন স্টার্টেড, এই যে স্টার্টেড V2। এখন আমাদের দুটি সাবজেক্ট দুটি ভার্ব রয়েছে, আমরা এখানে সাবজেক্টেরও আগে যদি দিতে চাই, তাহলে আমাদের দরকার নো সুনার হ্যাড, কিন্তু এখানে তো আমাদের নো সুনার হ্যাড নাই, তাহলে কেবলমাত্র বাকি রয়েছে অ্যাজ সুন অ্যাজ, অর্থাৎ এটা কমপ্লেক্সের কনজাংশন, দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব নিতে পারে, তাহলে আমরা এখানে অ্যাজ সুন অ্যাজ দিয়ে দিতে পারি, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ উই রিচড, অ্যাজ সুন অ্যাজ উই রিচড, অ্যাজ সুন অ্যাজ উই রিচড দ্য স্টেশন, যেই মাত্র আমরা স্টেশনে পৌঁছালাম, দ্য ট্রেন স্টার্টেড, তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজকে কেটে দিতে পারি।
তারপরে রয়েছে আমাদের হি ডিড নট ইভেন সি এ হিল, সে এমনকি একটা পাহাড়ও দেখল না। এখানে ডিড আর সি এটা হলো ভার্ব, এ হিল হলো অবজেক্ট অংশে, আর পরবর্তীতে আছে এ মাউন্টেন। দেখো মাউন্টেন হলো পর্বত আর হিল হলো পাহাড়, পাহাড় থেকে পর্বত আরও বড়, তাহলে এর জন্য আমরা লেট অ্যালোন ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, আমাদের কাছে এখন রয়েছে আর তিনটা, সেটা হলো হ্যাড বেটার, উড রাদার এবং উড ইউ মাইন্ড। আমি আবার বলছি, হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড বেটার বসে সাবজেক্টের পরে, হ্যাড বেটার বসে সাবজেক্টের পরে, হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। উড রাদার বসে সাবজেক্টের পরে, এরপরে দেন বসে, উড ইউ মাইন্ড বসে শুরুতে, তারপরে কোশ্চেন মার্ক থাকে। তাহলে দেখো আমাদের এফ নাম্বার একটা রয়েছে শুরুতে গ্যাপ, তারপরে ভার্বের সাথে আইএনজি, শেষে কোশ্চেন মার্ক, তাহলে তার জন্য আমরা উড ইউ মাইন্ডকে কেটে দিলাম। আমাদের কাছে এখন দুইটা রয়েছে, একটা হলো হ্যাড বেটার এবং আরেকটা হলো উড রাদার। তাহলে আমরা এখন যদি খুঁজতে শুরু করি তাহলে পাবো ডি নাম্বারে পাবো দ্য পুর ম্যান ড্যাশ স্টার্ভ দেন বেগ। তাহলে এই যে আমরা দেন কথাটা খুঁজে পেয়েছি, স্টার্ভ ভার্বের প্রেজেন্ট ফর্ম খুঁজে পেয়েছি, দ্য পুর ম্যান সাবজেক্ট, সাবজেক্টের পরে, তাহলে এখানে উড রাদার বসতে পারে, কারণ উড রাদারের পরে, উড রাদার বসে সাবজেক্টের পরে, উড রাদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে একটা দেন থাকবে, আমরা উড রাদার কেটে দিলাম। এখন তুমি যদি হ্যাড বেটার কোনো অর্থ যেখানে বসবে সেই সেন্টেন্সের অর্থ যদি তোমার কাছে ক্লিয়ার নাও থাকে, তাও তুমি এখন সেখানে লিখতে পারবে। তাহলে তার জন্য আমরা তেমন কোনো খোঁজাখুঁজি করতে হবে না। তাহলে আমরা এইভাবে আমরা দ্বিতীয় এক্সারসাইজটা করলাম। আমাদের তৃতীয় এক্সারসাইজ, তৃতীয় এক্সারসাইজে হলো হোয়াট ডাজ ডট ইট লুক লাইক, হাউ টু। এইখানে হাউ টু আমরা নতুন পেয়েছি, হাউ টু, টু এর পরে, তুমি খেয়াল রাখবে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, ইন অর্ডার দ্যাট, দ্যাটের পরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসে, এবং এটা দুটি সেন্টেন্সের মাঝে বসে। ইট ইজ আইটেম আমাদের আগের করা ওয়াজ বর্ন, হ্যাড টু, হ্যাড টু এর পরেও ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, লেস্ট, লেস্টের পরে সাবজেক্ট প্লাস শুড হবে, বলছি সারা জীবন শুট খুঁজলে হবে না, কুডও থাকতে পারে, আনলেস, এটা ইফের মতো কন্ডিশনালের শর্ত মেনে চলে, লেট অ্যালোনের কথা বলা হয়েছে, হোয়াটস ইট লাইক, এখানে হোয়াটস ইট লাইক এখানে বসবে, তারপরে নষ্ট কোনো ভার্ব অর্থাৎ অবজেক্ট অংশ এবং কোশ্চেন মার্ক, কারণ ভার্ব এখানে তার সাথে আসে এবং শেষে কোশ্চেন মার্ক হবে। তাহলে আমরা এখন খুঁজতে শুরু করি এবং আস্তে আস্তে কমিয়ে ফেলি। দেখো আমাদের এফ নাম্বারে দুটি গ্যাপ আছে, একটা কোশ্চেন মার্ক আছে, সুতরাং আমরা এখানে হোয়াট ডাজ ডট ডট লুক লাইক ব্যবহার করে দিতে পারি এই কোশ্চেনের জন্য। তারপরে আমরা যদি আই নাম্বারে চলে যাই তাহলে দেখি সুইমিং অর্থাৎ নষ্ট করা ভার্ব অবজেক্ট অংশে আছে এবং একটা কোশ্চেন মার্ক চিহ্ন আছে, তাহলে আমাদের তার জন্য হোয়াটস ইট লাইক আমরা কেটে দিতে পারি। তারপরে যে নাম্বারে দেখা যাচ্ছে উইল সাকসিড, উইল নট সাকসিড, এটা ফিউচার ইন্ডিকেট করতেছে, এবং গ্যাপের পরে আছে ওয়ার্ক হার্ড, এটা প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা যদি এখানে ইফ ব্যবহার করি, ইফ প্লাস প্রেজেন্ট প্লাস ফিউচার, কিন্তু ভিউয়ার্স এখানে তো ইফ নেই, এখানে আনলেস রয়েছে, সুতরাং আনলেস তো ইফেরই পরিপূরক, ইফযুক্ত সেন্টেন্স, যে সেন্টেন্স নেগেটিভ সেটাই তো আনলেস, আমরা এখানে আনলেস কেটে দিলাম, কিন্তু শর্ত থাকবে আনলেসের পরবর্তী সেন্টেন্স আর নেগেটিভ হবে না, যেমন এখানে আনলেসের পরে আনলেস ইউ ওয়ার্ক হার্ড, যদি তুমি কঠোর পরিশ্রম না করো ইউ উইল নট সাকসিড ইন লাইফ, তুমি জীবনে সফল হতে পারবে না, সুতরাং এখানে আমরা বসাতে পারি। তাহলে আমাদের তার পরবর্তী হলো ওয়াজ বর্ন, এখানে 1960
এই শনের জন্য আমরা ওয়াজ বর্ণকে কেটে দিতে পারি। তারপরে আমরা এখানে ই নাম্বারে শুড রয়েছে, শুডের পরে ভার্বের বি রয়েছে, তারপরে ভার্বের ভি থ্রি রয়েছে। আমরা জানি কোনো মডালসের পরে বি থাকলে তারপরে ভার্বের ভি থ্রি হয়, অর্থাৎ এখানে আমরা শুড পেয়েছি, সুতরাং এখানে আমরা লেস্ট দিতে পারি, অর্থাৎ আমরা লেস্টকে কেটে দিলাম। তাহলে রিমা স্টাডিজ হার্ড লেস্ট জিপিইউ পাইপ শুড বি মিসড। সে কেন ভালো করে পড়ছে, কারণ তার যদি জিপিইউ পাইপটা মিস হয়ে যায়। তারপরে আমাদের এখন বাকি রয়েছে আমাদের হ্যাড টু, হাউ টু, ইন অর্ডার দ্যাট ইট ইজ হাই টাইম, লেট অ্যালোন। লেট অ্যালোন আমরা সি নাম্বার যদি বলি, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, চিলড্রেন ডু নট নো শিশুরা জানে না, সুইম এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে আমরা এখানে হাউ টু ব্যবহার করতে পারি। হাউ টু শিশুরা জানে না, হাউ টু সুইম ইন ওয়াটার, কীভাবে পানিতে সাঁতার কাটতে হয়। আমাদের কাছে এখন ইন অর্ডার দ্যাট রয়েছে, যেটা মাঝখানে বসবে, যেটার পরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট লাগবে, ইট ইজ হাই টাইম যেটা শুরুতে বসবে, যার পরে সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম এবং অবজেক্ট লাগবে, এবং আমাদের কাছে আছে লেট অ্যালোন। তাহলে আমরা এ নাম্বারের কাছে যদি যাই, আমরা দেখব এখানে দ্য চাইল্ড ক্যান নট ওয়াক, শিশুটি হাঁটতে পারে না, ড্যাশ রান ইন দ্য ফিল্ড, মাঠে দৌড়াবে। দেখো হাঁটা এখানে ছোট, রান কিন্তু দৌড়ানো, অর্থাৎ তুমি যদি হাঁটতে না পারো দৌড়াবে কী করে। সুতরাং আমরা এখানে লেট অ্যালোন কথাটা ব্যবহার করতে পারি। দ্য চাইল্ড ক্যান নট ওয়াক, শিশুটি হাঁটতেই পারে না, লেট অ্যালোন রান ইন দ্য ফিল্ড, আবার মাঠে দৌড়াবে। আমাদের কাছে এখন বাকি আছে ইন অর্ডার দ্যাট এবং ইট ইজ হাই টাইম। তাহলে ইন অর্ডার দ্যাট মাঝখানে বসে, ইট ইজ হাই টাইম শুরুতে বসে, ইট ইজ হাই টাইমের পরে সাবজেক্ট ভার্বের ভিটু হবে। আমরা এখন যেহেতু ছোট হয়ে গেছে, আমরা এখন আস্তে আস্তে খোঁজার চেষ্টা করি। দেখো এইচ নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, তারপরে পিপল হলো সাবজেক্ট এবং স্টপড ভার্বের ভিটু, তাহলে এইটা কার সাথে মিলে যাচ্ছে, ইট ইজ হাই টাইমের সাথে মিলে যাচ্ছে। তাহলে ইট ইজ হাই টাইম এখনই উত্তম সময়, পিপল স্টপড করাপশন ফ্রম সোসাইটি, তাহলে আমরা ইট ইজ হাই টাইমকে কেটে দিলাম। এখন ইন অর্ডার দ্যাট কোথায় বসবে, তুমি যদি সেই সেন্টেন্সটার অর্থ নাও জানো, তাও তুমি সেখানে বসিয়ে দিতে পারবে। অর্থাৎ জি নাম্বারে বলছে তারিনশা ওয়েন টু কলেজ ইন অর্ডার দ্যাট শি কুড লার্ন সামথিং। তাহলে ভিউয়ার্স আমরা এভাবে আমাদের এই গ্রামাটিক্যাল অংশটা করতে পারি। যদি আমরা একটু ভালো করে দেখি, তাহলে এখান থেকেই আমরা কমপ্লিটিং সেন্টেন্সের জন্য ধীরে ধীরে প্রস্তুত হতে পারব। আমরা আমাদের পরবর্তী অংশ নেক্সট দিন আলোচনা করব। ভিউয়ার্স সে পর্যন্ত ভালো থাকো। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমার মূল্যবান কমেন্ট জানাবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমার পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দেবে। তো ভালো থাকো, আমাদের পরবর্তী ভিডিওটি হবে এই টপিক্সের উপর, সবচেয়েতে জটিল জটিল যেই ফ্রেজগুলো রয়েছে সেগুলো নিয়ে, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখাবো কি করে তুমি সূত্র প্রয়োগ করে, তুমি সেন্টেন্সের অর্থ না জেনেও সূত্র প্রয়োগ করে তুমি কিভাবে বসাতে পারবে, এবং সেই তোমার ধারণাটা কতটা নির্ভুল হবে সেটাই আমি প্রমাণ করে দেব। তো ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।